বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমরা মুনালাস ট্যাবলেট নিয়ে আলোচনা করব। মুনালাস ট্যাবলেটের জেনেটিক নাম মন্টিলুকাস্ট সোডিয়াম। জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। এখন আমরা মুনালাস ট্যাবলেটের বিস্তারিত জানব। এর মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত জানব। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। তাহলে আমার সাথেই থাকেন। এখন আমরা শুরু করি। মুনালাস্ট ট্যাবলেটের মূল্য। মুনালাস্ট ওডিটি 4 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য 7 টাকা। মুনালাস্ট 5 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য 8 টাকা। মুনালাস্ট 10 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য 15 টাকা। খাওয়ার কারণ। যে সমস্যা হলে এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অ্যাজমা আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন ও প্রতিরোধে এই ট্যাবলেটটি সেবন করা যায়। অ্যালার্জিক বা রাইনাইটিস এর উপসর্গে এই ট্যাবলেটটি সেবন করা হয়। মৌসুমিক অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে এই ট্যাবলেটটি সেবন করা হয়। এছাড়াও অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি, সর্দি, হাঁপানি এই ধরনের সমস্যাগুলো হলেও এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। যাদের অনেক দিন ধরে কাশি, যাদের কফ জমে আছে বুকে, যাদের মাঝে মাঝে শ্বাসকষ্ট ওঠে, যাদের হাঁপানি আছে, তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। যাদের শ্বাসনালী ইডিমা আছে, যাদের পেশি সংকোচন আছে, যাদের অ্যাজমা আছে, যাদের শ্বাসকষ্ট আছে, তারাও এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। খাওয়ার নিয়ম। 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য এই ট্যাবলেটটি 5 মিলিগ্রাম করে প্রতিদিন একবার। 2 বছর থেকে 4 বছর বয়সী শিশুদের জন্য 4 মিলিগ্রাম করে দিনে একবার। 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য 4 মিলিগ্রাম করে প্রতিদিন একবার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম করে প্রতিদিন একবার। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেটটি সেবন করলে যে সমস্যাগুলো হতে পারে। সাধারণ সমস্যাগুলো হলো ডায়রিয়া, জ্বর, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ এই ধরনের সমস্যাগুলো হতে পারে। অস্বাভাবিক দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা এই ধরনের সমস্যাগুলো হতে পারে। বিরল প্রতিক্রিয়াগুলো হলো ফ্যাকাশে ভাব, বুক দরপড়ানি, আত্মহত্যার প্রবণতা, শারীরিক কম্পন এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তবে সব রোগীদের ক্ষেত্রেই হয় না, কিছু কিছু রোগীদের ক্ষেত্রে হয়, তাই চিন্তা করার কোনো কারণ নাই। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।